গুড মর্নিং, ওয়েলকাম টু মাই চ্যানেল হ্যাপি উইথ পিঙ্কি। আমি পিঙ্কি আবার চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে এই প্রথম যে বন্ধুরা আমার ভিডিওটি দেখছে, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারে চলে এসো। আর পুরনো বন্ধুরা তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা জানিয়ে ব্লগটি আমি এখন স্টার্ট করছি। ভিডিওটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্টস করে বলতে হবে, লাইক করতে কিন্তু একদমই ভুলো না। ঠিক আছে, চলো শুরু করছি, সঙ্গে থাকো। সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্না কি কি হবে সবজিগুলো সব কেটে গুছিয়ে নিয়েছি। ফুলকপি আলু দিয়ে হবে মাছের ঝোল, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে হবে রাতে রুটি খাওয়ার তরকারি, আর কপির ডাঁটা চচ্চড়ি হবে, তার জন্য সবজি কেটে রেখেছি। মাছগুলোকে খুব ভালো করে লবণ দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে ভাতের হাঁড়িটা উবুর দিয়ে দিয়েছি। আর ফুলকপির ডাঁটাটাকে কি করেছি, প্রেসার কুকারে খুব ভালো করে সিটি দিয়ে নিচ্ছি, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর এদিকে দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আলু ভেজে রেখেছি, ফুলকপিটাকেও সেদ্ধ করে ভেজে রেখেছি। আর কড়াইয়ের মধ্যে তেলের ওপরে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আদা টমেটো বাটা দিয়ে দিয়েছি। জিরে, ধনে, হলুদ, লঙ্কা আর লবণ দিয়ে খুব ভালো করে মশলাটা কষে নিয়ে ঝোল দিয়ে দেব। ফুলকপি আলু দিয়ে দেব, মাছ অ্যাড করব। আর হয়ে গেল দেখো আমার মাছের ঝোল। ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। একদম হালকায় মাছের ঝোলটা খেতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে রাতে রুটি খাওয়ার তরকারি। আজকে রান্না হয়েছে ভাত, রাতে রুটি খাওয়ার জন্য ফুলকপি আলু মটরশুঁটি ধনে পাতা দিয়ে একটা চচ্চড়ি করেছি, ফুলকপি আলু দিয়ে করেছি কাতলা মাছের ঝোল, 4 পিস না বড় কাতলা মাছের, মানে কাটা পিসও ছিল ফ্রিজে, আর আমি একটা চারা কাতলা নিয়ে একসাথে মিশিয়ে করেছি। আর করেছি মূলো, ডাঁটা, বেগুন, আলু দিয়ে কপির ডাঁটা চচ্চড়ি, একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি। আর কালকের একটু মিক্স ডাল ছিল যেটা গরম করেছি। আর এখানে দেখো মাসির জন্য ভাত বেড়ে রেখেছি, এখানে মেশোর জন্যও ভাত বেড়ে রেখেছি। এখন বাজে 12:30। মাসি আর মেশোর ভাতটা দিয়ে আসি, কারণ ওদের তো খুব শরীর খারাপ না, ওরা দুজনেই তাড়াতাড়ি খেয়ে নেবে। আর একটুখানি মাছের তেল ছিল, ওটা দিয়ে আমি একটা বড়া করে নিচ্ছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি সন্ধ্যাবেলাতে আবার চলে এসেছি পায়েস রান্না করতে করতে। এবছরে আজকেই প্রথম হচ্ছে নোলেন গুড়ের পায়েস। আর পায়েসটা আমি কিভাবে রান্না করছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। পুরোটা দেখার জন্য সঙ্গে থাকো, যেও না কিন্তু। এই হাঁড়ির মধ্যে আমি 1 লিটার গরুর দুধ নিয়েছি, একদম কাউ মিল্ক, ঠিক আছে। আর তার মধ্যে আমি একটুকু জল অ্যাড করিনি। আর 100 গ্রামের থেকে একটুখানি বেশি গোবিন্দভোগ চাল দিয়েছি। দিয়ে চালটাকে খুব ভালো করে রান্না করে নিই দুধের মধ্যে। গুড়টাকে একটু ভেঙে নিই, এতটা গুড় তো আমার লাগবে না, যেহেতু আমুল দুধ রয়েছে। আমি এই গুড়টুকু ব্যবহার করব, তাই এটাকে একটু ছোট ছোট করে ভেঙে নিই। তোমরা চাইলে গ্রেটও করে নিতে পারো। গ্রেট আবার কে করছে? আমার ঘরে নোড়া আছে, নোড়া দিয়ে আমি ভেঙে চুড়ে নিচ্ছি, বুঝতে তো। আমি একটু শর্টকাটে কাজ করতে ভালোবাসি। চলো, হয়ে গেছে আমার গুড় ভাঙা। আর এখানে দেখো আমি পুরো ওজন করে 100 গ্রাম আমুল দুধ নিয়েছি, মিল্ক পাউডার, পুরো 100 গ্রাম মিল্ক পাউডার নিয়ে এসেছি। এই মিল্ক পাউডারটা পুরোটাই মগের মধ্যে দিয়ে দিচ্ছি। আমুল দুধ দিলে কিন্তু পায়েসের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর এই ইলেকট্রিক কেটলির মধ্যে গরম জল নিয়েছি, দিয়ে দুধটাকে গুলে নিই। তোমরাও যে যাই দুধ দিয়ে পায়েস করো, একটু মিল্ক পাউডার অ্যাড করবে, তাতে দেখবে পায়েসের স্বাদটা অনেক বেড়ে যাবে। এবার এই দুধটাও আমি পায়েসের মধ্যে অ্যাড করে দিচ্ছি। মধ্যে কিছুটা দুধ লেগে আছে, আর একটু জল দিয়ে মগটা ধুয়ে চালটা পুরো সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে গুড়গুলোকে অ্যাড করে দিই, যে গুড়টাকে আমি এইমাত্র ভেঙে রাখলাম। আর কিশমিশও দিয়ে দিচ্ছি। তোমরাও গুড়ের যখন পায়েস
দুধে ভেজানো চিতই পিঠে হোক, কখনো এলাচ আর তেজপাতাটা চেষ্টা করবে ব্যবহার না করার। কেন বলছি, গুড়ের কিন্তু একটা নিজস্ব ফ্লেভার থাকে, আর এলাচ তেজপাতার একটা নিজস্ব ফ্লেভার থাকে। আর গুড়ের পায়েসে যদি এলাচ তেজপাতা দিয়ে ফেলো তাহলে কিন্তু গুড়ের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এটা আমার পার্সোনালি আমার মনে হয়, এই জন্য আমি কখনো গুড়ের মানে যখনই খেজুরের গুড় দিয়ে কোনো রান্না করি, পাটালি গুড় বা নলেন গুড় যা দিয়ে, আমি এর মধ্যে একদম এলাচ তেজপাতা ইউজ করি না। আর এখানে গুড়ে কিন্তু মিষ্টত্বটা একটু কম হয়। তোমার যদি মনে হয় যে গুড়ের পায়েসে একটু পানসে পানসে লাগছে, সেক্ষেত্রে তুমি অল্প একটু চিনি অ্যাড করতে পারো, যেটা আমি এখন করব। অল্প একটু, বেশি না, অল্প একটু 2 চামচ মতো আমি চিনি অ্যাড করছি। তাহলে কি বলতো, মিষ্টিটা বেশ কড়া হবে। এবার যারা তোমরা আর কি মিষ্টিটা পছন্দ কম করো তারা নাও দিতে পারো। আমার যেহেতু মিষ্টি ভীষণ ভালো লাগে তাই আমি একটু মিষ্টি মিষ্টিই করবো। একদম রেডি হয়ে গেছে আমার গুড়ের পায়েস। যা সুন্দর স্মেলটা বেরিয়েছে তোমাদেরকে কি বলবো, কিন্তু তোমরা তো আর স্মেলটা পাবে না, তোমরা দেখেই নাও। আর আজকের ব্লগটা আমি কন্টিনিউ আর করবো না, এখানেই শেষ করে দেব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন আরো একটি ব্লগ সঙ্গে করে নিয়ে। টাটা, বাই। আর সবাই শীতকালটাকে খুব খুব এনজয় করো।